বন্ধুরা দেখুন, হঠাৎ করে জেসিবির চেনটা খুলে গর্তেতে পড়ে যায়, যার জন্য ছেলেটি অনেক ভয় পেয়ে যায়। তাই সে অনেকগুলো লোক ডেকে এনে জেসিবির চাক্কাকে উপরে উঠার চেষ্টা করে। ততক্ষণে জেসিবির মালিককে কে এই কথাটা জানিয়ে দিয়েছে। তাই এখানে জেসিবির মালিক তাড়াতাড়ি চলে আসে। যখন এই ছেলেটি মালিককে দেখতে পায়, সে তো তখন অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ তাকে যদি চারকি থেকে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে তার ফ্যামিলি না খেয়ে মারা যাবে। তাই ড্রাইভার মালিকের কাছে মাপ চাইতে থাকে। তখনই জেসিবির মালিক ড্রাইভারকে বলতে থাকে, এইভাবে কি চাক্কা কখনো উঠানো যাবে? দাঁড়াও, আমি এখনই দেখাচ্ছি কিভাবে চাক্কা উপরে উঠাতে হয়। তখন মেয়েটি জেসিবি ড্রাইভিং সিটে বসে খুব সহজে চাক্কাটি উঠে ফেলে, এমনকি খুব সহজে চাক্কাটি লাগিয়ে ফেলে। এবার এই ছবিটিকে ভালোবাসলে লাইক, সাবস্ক্রাইব